আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, দিস ভিডিও ইজ মোস্ট ইম্পর্টেন্ট ফর অল ইমো ইউজার। আচ্ছা, আপনারা কি এমন কেউ আছেন এই সমস্যায় পড়েন নাই? আমি আপনাদেরকে দেখাচ্ছি ইমোর বড় একটি সমস্যা, এটা প্রত্যেকের হয়ে থাকে। মানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি একটা অ্যাকাউন্টে ঢুকে গেছি, দেখেন, তারপর একটা ভয়েস প্লে করতেছি, দেখেন আমাকে দুইটা তিনটা ভয়েস পাঠাচ্ছে, ভয়েসটা প্লে করছি, একটা লেখা কিন্তু এখানে শো করতেছে। তো আমি ভয়েসটা প্লে করতে না করতে এই লেখাটা কিন্তু মূলত এখানে শো করে, তার মানে হচ্ছে কি ভয়েসটা আমরা শুনতে পাই না, ভয়েসটা এক্স্যাক্টলি ইয়ার মোডে চলে যায়, মানে কানে নিয়ে শুনতে হয়, এক্স্যাক্টলি একদম আওয়াজটা ছোট হয়ে যায়, আমরা ভয়েসটা আর শুনতে পারি না। এই সমস্যাটা কেন হয়, কিভাবে বন্ধ করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনি যদি এই সমস্যা পড়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো ওয়াচ দিস ফুল ভিডিও। সো লেটস গেট স্টার্টেড। অলরাইট, সো গাইস, ভিডিওটা একদম শর্ট হবে, মানে ছোট্ট একটা ভিডিওতে আপনারা বুঝতে পারবেন কিভাবে ওই সমস্যাটার মতো আপনারা সমাধান করবেন। সো প্রথমত আমাদের যে কাজটি করতে হবে, আপনার সেই কাঙ্ক্ষিত ইমো অ্যাপসটি জাস্ট ওপেন করবেন। তো গাইস, এখন মূলত কথাটা হচ্ছে কি, অনেক সময় আমাদেরকে ইম্পর্টেন্ট ভয়েস পাঠায় কেউ, ধরেন আমি বাজারে আছি বা কোনো একটা বাহিরে আছি, সেই সময় যদি আমাদেরকে কেউ ভয়েস পাঠায়, ভয়েসটা শুনতে পারে না, কানে নিয়ে শুনতে হয়। এটা কই জন্য বা শুনবে, বা কানে নিলে অনেক সময় শোনা যায় না। তো মূলত এই সমস্যাটা কেন হয়, হঠাৎ করে এটা কেন হয়ে যায়, কিভাবে মূলত আমরা হয়ে গেলে বন্ধ করব? এই যে দেখেন, এই সমস্যাটা যদি আমাদের হয় তখন কিন্তু এখানে একটা চিহ্ন শো করবে কর্নারে, দেখেন এই যে আইডির নামের পাশে একটা চিহ্ন আসবে, যেটা কানের চিহ্ন। এই যে দেখেন আমাদের কানের চিহ্ন, এই চিহ্নটা আসলে বুঝে দিবেন ওই সমস্যাটা হয়েছে, ওটা চালু হয়ে গেছে। তো বন্ধ করার জন্য যে কাজটি করতে হবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, মানে দেখে যদি উপকৃত হয়ে থাকে, আপনারা যদি বন্ধ করতে পারেন, মানে আপনার যদি সঠিক কাজ হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আর ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটা আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারেন যাতে সবাই জানতে পারে। হ্যাঁ, তো যে কাজটি করবো, এই যে দেখেন এই সাউন্ড একটা ট্রান্স করে দেবো, মানে ভয়েস একটা ট্রান্স করে দেবো থাকবো। এই যে দেখেন ভয়েস একটা ক্লিক করে দিয়েছি। তো আমরা কি করবো, ভয়েস একটা ট্যাপ করে দেবো থাকবো। তারপর দেখেন এখানে চারটা অপশন আসছে, একটা হচ্ছে কি প্লে অন লাউড স্পিকার, একটা হচ্ছে কি ভয়েস টু টেক্সট, একটা হচ্ছে কি রিপ্লে, একটা হচ্ছে কি ডিলেট। সো আমাদের যে কাজটি করতে হবে রাইট নাও, ফার্স্ট অফ অল একটা অপশন দেখেন প্লে অন লাউড স্পিকার। মূলত আমাদের এখন ইয়ার স্পিকার হয়ে গেছে, মানে আমাদের এখন কানেরটা চালু হয়ে গেছে, কানে শুনবো। যেটা লাউড স্পিকার হচ্ছে কি একদম বড় আওয়াজে, লাউড মানে বড় আওয়াজে শোনার যে অপশনটা সেটা বন্ধ হয়ে গেছে, মানে ইয়ার অপশনে চলে গেছে। সো আমাদের যে কাজটি করতে হবে, এটা সুইচ করতে হবে, লাউড স্পিকার সুইচ করতে হবে। এই জন্য যে কাজটি করবো, ফার্স্টের অপশনে একটা ক্লিক করে দেবো, ক্লিক করে দিয়ে ভয়েসটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। দেখেন সুইচ টু লাউড স্পিকার এরকম একটা লেখা অলরেডি শো করছে। তো এখন আমরা যে কাজটি করবো, ভয়েসটা প্লে করে আপনাদেরকে শোনাচ্ছি কত আওয়াজে শোনা যাচ্ছে। অলরাইট, সো দেখেন মূলত আওয়াজটা বড় হয়ে গেছে। এই সিম্পল একটা বিষয়ের জন্য আমাদের অনেক প্যারা হয়, মানে আমরা এটা পারি না, অনেকের কাছে হাত পাততে হয়, বা এটা কেন হয়েছে কিভাবে হয়েছে আমাদের একটু সমাধান করে দেন। অনেকেই এটা পারে না, কারণ ছোট্ট বিষয়গুলো অনেক প্যারা দেয়। সো হচ্ছে মূলত সমস্যার সমাধান। আই হোপ আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সো গাইস, এর মতো আজকের ভিডিওটা শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম।